আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। টেস্টি ভাই রেসিপি দেখার জন্য ওয়েলকাম জানাচ্ছি। আমি ওহিয়াতুবা। আজকে তৈরি করে দেখাচ্ছি চিকেন শাশলিক। আপনারা কিভাবে খুব সহজেই ঝটপট এই চিকেন শাশলিকটা তৈরি করতে পারবেন এবং সাথে একটা সিক্রেট সস তৈরি করে দেখাচ্ছি, যে সসটা আপনারা শাশলিকে দিলে সসটা খুব সুন্দর গ্লেসি হবে এবং খুবই জুসি হবে। এবং সাথে আমি আজকে ফ্রোজেন পদ্ধতিও আপনাদেরকে দেখাবো, যে ফ্রিজে রেখে কয়েকদিন রেখে আপনারা কিভাবে চিকেন শাশলিকটা ফ্রেশ খেতে পারবেন। আর দেরি না করে চলুন তাহলে দেখে নিই চিকেন শাশলিকের রেসিপিটা। চিকেন শাশলিক তৈরি করার জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ হাড় ছাড়া মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটা আমি রানের অংশ থেকেও কিছুটা নিয়েছি এবং মুরগির বুকের মাংস থেকেও কিছুটা নিয়েছি। এগুলোকে আমি একটু পাতলা পাতলা করে একটু স্কোয়ার করে কেটে নেওয়ার চেষ্টা করেছি। শাশলিকের মাংসগুলো কিন্তু এরকম একটু পাতলা আর এবং চারকোনা থাকে। এই মাংসগুলোকে এখন আমি কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। অবশ্যই মাংসগুলোকে পিস করার আগে বা পরে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প পরিমাণ লবণ। যেহেতু আমি সয়া সস দিব তাই লবণের পরিমাণটা অল্প দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এবং দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা যারা ঝাল কম খাবেন তারা এই পর্যায়ে হাফ চা চামচ বা এর কমও শুকনো মরিচের গুঁড়াটা দিতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চামচ। আপনাদের কাছে যদি আদা রসুন বাটাটা আলাদা আলাদা থাকে সেই পর্যায়ে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দেবেন। দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা এবং 1 চা চামচ দিয়ে দিলাম সয়া সস। সবগুলো উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই এই আধা ঘন্টা পরিমাণ সময় আপনার রেস্টে রাখতে হবে, তাহলে মুরগির মাংসটা খুব সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই সময়ের মধ্যে কিন্তু ফ্রিজে রাখার প্রয়োজন নেই, নর্মাল টেম্পারেচারে রাখলেই হবে। অন্যদিকে আমি এই ব্যাম্বো স্টিকগুলো একটু পানিতে ভিজিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে কিন্তু শাশলিক তৈরি করতে হয়। আমি এগুলো খুব সহজেই কিন্তু আপনারা বাজারে এগুলো পেয়ে যাবেন। স্টিকের এক পাশে দেখুন একটু চোখো টাইপের আছে আর আরেক দিকে সোজা। এই চোখো টাইপের দিকে কিন্তু চোখো দিক দিয়ে কিন্তু সবগুলো সবজি গেঁথে নিতে হবে। এবার ফ্রিজে ঠান্ডা পানি দিয়ে আমি আধা ঘন্টার জন্য স্টিকগুলোকে ভিজিয়ে রাখছি। এইগুলো ভিজিয়ে রাখলে মাংসের সাথে যখন আমি এগুলো ভেজে নিব, ফ্রাই প্যানে ভাজবো, তখন কাঠিগুলো আর পুড়ে যাবে না। সো অবশ্যই মাংসগুলো ম্যারিনেট করে রেস্টে রেখে পাশাপাশি এই স্টিকগুলো ভিজিয়ে রাখবেন। আমি এই ব্যাম্বো স্টিকটা ব্যবহার করেছি। আপনারা চাইলে বাজারে যে কোনো প্রকার ব্যাম্বো স্টিক খুব সহজেই পেয়ে যাবেন। আধা ঘন্টা পর চলে আসলাম আমি সবগুলো সবজি নিয়ে। এখন মাংসটাও কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। আমি দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম নিয়েছি, এখানে আমি সবুজ ক্যাপসিকামটা নিয়েছি এভাবে স্কোয়ার করে কেটে, এবং নিয়েছি গাজরটাকেও কিন্তু আমি এরকম স্কোয়ার করে কেটে নিয়েছি, এবং নিয়েছি পেঁয়াজ। আপনারা চাইলে এখানে হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকামটাও নিতে পারবেন। এবার আমি একে একে পানি থেকে স্টিকগুলো তুলে এর মধ্যে সবজি এবং মুরগির মাংসটা গেঁথে নিচ্ছি। এটাই খেয়াল রাখবেন, সবচেয়ে প্রথম যে সবজিটা গেঁথে নেবেন সেটা যেন সেদ্ধ হতে বেশি সময় লাগে বা ভাজা হতে বেশি সময় লাগে। একটু শক্ত সবজিটা সবচেয়ে প্রথমে এবং সব শেষে দেবেন, এবং মাঝখানে যে আপনারা গেঁথে নেবেন সেটা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি সবজি বা মাংস দেবেন। দেখতে পাচ্ছেন আমি একে একে সারিবদ্ধভাবে সবগুলো সবজি মাংস সাজিয়ে নিচ্ছি।
এবং সবগুলো সবজি এবং মাংস গেঁথে নেওয়ার পর ভালোভাবে চেপে চেপে টাইট করে দিতে হবে সবগুলো উপকরণ। দেখুন আমি সবজি এবং মাংসটাকে ভালোভাবে দুই পাশ থেকে চেপে টাইট করে দিচ্ছি, এতে করে ভাজার পরে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। সো আমার কিন্তু স্টিকগুলো সাজিয়ে নেওয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলো সাজিয়ে নিচ্ছি। সবগুলো স্টিক কিন্তু আমার এভাবে সবজি এবং মাংস গাঁথা হয়ে গেছে। এভাবেই আপনারা বক্সে ঢাকনা সহকারে বক্সে রেখে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন ৩-৪ দিন। সময় মতো ভেজে নিতে পারবেন। এবার চলে আসলাম সসটা তৈরি করতে। এখানে 2 চা চামচ পরিমাণ সয়া সস দিয়েছি, 2 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস। অবশ্যই চামচগুলো ভরে ভরে উঁচু করে দেবেন। এবং দিচ্ছি 2 চা চামচ চিনি। এরপর দিচ্ছি 2 চা চামচ সয়াবিন তেল। আমি কিন্তু সবগুলো উপকরণ সমপরিমাণ দেওয়ার চেষ্টা করেছি। এবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এই সসটা কিন্তু অবশ্যই তৈরি করবেন শাসলিকে দেওয়ার জন্য, এতে করে আপনার শাসলিকটা খুবই টেস্টি হবে। এবার ফ্রাই প্যানটা একদম লো হিটে দিয়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিলাম একে একে শাসলিকগুলো। 2 মিনিট করে এক এক পিঠ আমি ভেজে নেব। প্রায় 8 থেকে 10 মিনিট লাগবে এই শাসলিকগুলো ভেজে নিতে। শাসলিকগুলো ভেজে নিতে খুবই কম সময় লাগবে। সো হিটটা মোটেও কিন্তু বাড়ানো যাবে না, লো হিটে দিয়েই কিন্তু ভাজতে হবে। দেখতে পাচ্ছেন আমি একটু পরপরই কিন্তু এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এক এক পিঠ উল্টে নেওয়ার পর যখন নাকি একটু শক্ত হয়ে গেছে সেই পর্যায়ে আমি সসটা দিয়ে দিচ্ছি। সসটা কিন্তু একদম শেষ পর্যায়ে দেবেন। প্রথম পর্যায়ে দিলে কিন্তু চিনি যে ক্যারামেলটা আছে সেটা পুড়ে শাসলিকটা কালারটা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে। সো একদম শেষ পর্যায়ে চেষ্টা করবেন সসটা দেওয়ার জন্য। সসটা দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে শাসলিকে কালার আসা শুরু হবে। সো একটু পরপর উল্টে পাল্টে নেড়ে এভাবে প্রত্যেকটা পাশে সসটা লাগিয়ে নেবেন। আর এই সসটা লাগানোর পরে কিন্তু 1 মিনিটের বেশি আর চুলায় রাখা যাবে না, এরপরে কিন্তু আস্তে আস্তে পুড়ে যাবে। খুব কম সময়ে কিন্তু এই শাসলিকগুলো তৈরি হয়ে গেল। আশা করছি আপনারা খুব সুন্দরভাবে সহজভাবে বাসায় এই শাসলিকটা তৈরি করতে পারবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার রেসিপির জন্য একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। এবং আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমার পরবর্তী রেসিপিগুলো আপনারা দেখতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন। আমাদের ভালোবাসা আপনাদের জন্য সব সময় থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।